তো কেমন আছো সবাই? তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আশা করি সবার ভালো লাগবে ভিডিওটা। তো আজকের ভিডিওটা হতে চলেছে একটু অন্য ধরনের, যেমন মোবাইলের কোনো গান শুনতে শুনতে বা ফোনে ফোন করতে করতে হঠাৎ সাউন্ড বসে যায়। এটার জন্য আমরা কী করি? বেশিরভাগ চিন্তার মধ্যে পড়ে যায় যে কী হলো ফোনে। এটা ঠিক করার জন্য তোমরা অনেক সময় বড় বড় দোকানেও যাও, যে স্পিকারটা হয়তো কেটে গেছে, সাউন্ড বন্ধ হয়ে গেলে পরে এটা জন্য কোনো বড় শোরুমে যেতে হবে না, এটা তুমি বাড়িতে বসে ঠিক করতে পারবে। এটা তুমি নিজের সেটিং থেকে ঠিক করতে পারবে। সর্বপ্রথমে কী করতে হবে, ভিডিওটা পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে। তো সবার প্রথমে যেতে হবে সেটিংয়ে। এরপরে তোমরা সাউন্ড ওখানে গিয়ে দেখতে পারো, সাউন্ড সেটিং এখানে গিয়ে দেখো যে সব কিছু ঠিক আছে, কোনো কিছু প্রবলেম নেই। তাও কী করে সাউন্ডটা বসে গেল? এটা দেখার পর তোমরা নিশ্চয়ই ভাবো যে এখান থেকে ঠিক হবে না, তো দোকানে নিয়ে যেতে হবে। এটার জন্য তোমাদের দোকানে নিয়ে যাওয়া লাগবে না, আশা করি বাড়িতে ঠিক হয়ে যাবে। চলো ভিডিওটা শুরু করি। এটার জন্য কী করতে হবে, সবার প্রথমে এর জন্য সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার পর সার্চ সেটিংয়ের ওখানে এইটাই গিয়ে অ্যাডিশনাল সেটিং সার্চ করবে। সেটিংয়ে গিয়ে যে ক্লিয়ার স্পিকারটা আছে এখানে, ক্লিয়ার স্পিকার আছে এখানে গিয়ে ক্লিক করবে। যাওয়ার পর এখানে আসার পর এটাকে অন করে দেবে এবং এখানে 30 সেকেন্ড মতন ওয়েট করতে হবে। এখানে একটা আওয়াজ হবে, একটা বাটন, এখানে 30 সেকেন্ডের জন্য একটা আওয়াজ হবে। আওয়াজটা অফ করে দিয়েছি, ভিডিওটা বানাতে অসুবিধা না হয়। এখানে কী করবো, 30 সেকেন্ড ওয়েট করবে। ওয়েট করার পর এখান থেকে বেরিয়ে আসবে। বেরিয়ে আসার পর এভাবে পাওয়ার বোতাম টিপে ফোনটা সুইচ অফ করে নেবে। ঠিক আছে? ভাই কি করছো? ভিডিওটা দেখতে সাবস্ক্রাইব করছো না, তাহলে সাবস্ক্রাইব করে দাও আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কীভাবে সুইচ অফ করার পর সুইচ অন করবে এবং দেখবে তোমার স্পিকারটা পুরোপুরি ঠিক হয়ে গেছে। এখনও তোমার গান চলছে, আমি দেখাচ্ছি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আরও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখতে, আমি যে কোনো ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে দেবে। আজকের জন্য দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।